শীতকালে যারা গাছ চাষ নিয়ে টেনশনে আছেন তাদের জন্য আজকে আমি এই গাছটা আপনাদেরকে দেখাবো। সেটা হলো অটোক্রপ কেয়ার কোম্পানির সুপার গ্রিন। এই গাছটা অত্যন্ত ভালো এবং উচ্চ ফলনশীল একটা গাছ। তো এই গাছের রেট গায়ে দেওয়া হয়ে আছে 350 টাকা প্রতি প্যাকেট। এক প্যাকেটে 1 কেজি গাছের বীজ থাকে। 1 কেজি বীজ দিয়ে আপনি 3 থেকে 4 শতাংশ জমি রোপণ করতে পারবেন। এইটা রোপণ করার খুবই সহজ পদ্ধতি। গম এবং সরিষা যেভাবে আমরা 3 থেকে 4টা চাষ দিয়ে আমরা জমিতে ছিটিয়ে দিই, সেভাবে রোপণ করলে খুবই সহজ। এবং তারপর আপনারা সার এবং পানি দিয়ে প্রতি মাসে মাসে আপনারা এই গাছটা কাটতে পারবেন। প্রথমবার আপনারা প্রায় 40 থেকে 45 দিনের মাথায় 2 থেকে 2.5 ফিট এই গাছটা যখন লম্বা হয়ে যাবে তখন একবার কেটে দিবেন। তারপর প্রতি মাসে মাসে 30 দিন থেকে 35 দিনের মাথায় এই গাছটা কাটতে পারবেন। এই গাছটা হলো আপনার অটোক্রপ কেয়ার কোম্পানির সুপার গ্রিন গাছ। বিভিন্ন কোম্পানির এই সুইট জাম্বু গাছ রয়েছে, তবে অটোক্রপ কেয়ার কোম্পানির এই সুপার গ্রিন গাছটা আমার জানা মতো, আমি যেহেতু নিজে একজন খামারি, আমি নিজে চাষ করছি, আমি দেখেছি মোটামুটি ফলনটা অনেক ভালো হয় এবং 5 থেকে 6 বার পর্যন্ত এই গাছটা কাটা যায়। এই গাছের সবচেয়ে ভালো ক্ষমতা হলো এই গাছটা নরম, রসালো এবং খুবই সুস্বাদু, এবং গরু, ছাগল এবং অন্যান্য যে প্রাণীগুলি রয়েছে সবাই খুবই স্বাচ্ছন্দ্যবোধভাবে এই গাছটা খেয়ে থাকে। এবং এই গাছের পুষ্টি ক্ষমতা হয়েছে আপনার 13 থেকে 14%। বন্ধুরা, এই গাছটা যদি আপনি চাষ করেন তাহলে আমাদের কাছ থেকেও বীজ নিতে পারেন, বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বীজ নিতে পারেন। আমাদের কাছ থেকে যদি আপনি বীজ সংগ্রহ করেন তাহলে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এই গাছের বীজটা দিয়ে থাকি। 3 থেকে 4 দিনের মধ্যে আপনার থানা পর্যন্ত এই গাছটা পৌঁছে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বন্ধুরা, যারা এই গাছটা চাষ করবেন, এখন শীতকালে খুবই ভালো একটি ফলন হয়, যেখানে নেপিয়ার, জারা, পাকচন এবং অন্যান্য যেই গাছগুলি রয়েছে শীতের কারণে ওই গাছগুলি তেমন বাড়ে না। এই বীজ থেকে যে গাছগুলি উৎপাদন করা হয় এটাই শীতকালে সবচেয়ে ভালো হয়। আর যেহেতু এটা বর্ষাকালে তেমন ভালো হয় না, এর জন্য শীতকালে উচ্চ ফলনশীল এই গাছটা খুবই ফলন হয়। এর জন্য আপনাদের যদি এই গাছের বীজ লাগে তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের নাম্বার হলো 01795034599। এই নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে আরও নানান ধরনের শাক সবজির উচ্চ ফলনশীল হাইব্রিড বীজ রয়েছে। সিজনাল এবং গড় সিজনাল 12 মাসই সকল ধরনের বীজ আমাদের কাছে পেয়ে যাবেন, এবং পাশাপাশি পাবেন এইগুলির রক্ষণাবেক্ষণের জন্য মেডিসিন এবং কীটনাশক সকল ধরনের পণ্যই আমাদের কাছে মজুত রয়েছে। আপনার যখন ইচ্ছা ছাদ বাগানের জন্য বা আপনি নার্সারির জন্য বা নিজে আপনার চারা গাছ বাড়িতে রোপণ করার জন্য সকল ধরনের মেডিসিন এবং বীজ আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এগুলো যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। ধন্যবাদ।